गुड मॉर्निंग फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल एंड वेलकम बैक टू आवर न्यू ब्लॉग। तो केमन आछो तुम्हारा सबाई? आशा करते सबाई भालो आछो, आमियो भालो आछी। तो सकाल थेके ब्लॉगटा स्टार्ट करछी घूम थेके उठे, और बासी जामा कपड़ा चेंज करलाम ब्राश करे, जल खेये शुधु आमी उठेछी। छेले मेये दुजन एखोनो घुमिये आछे, और एखोन बाजे 7:30। तो सकाल 7:30 बजे। तो एखन तो ओदेर स्कूलटा बंद आछे, ताई ओरा माने निजेर मर्जी मतो घूम थेके उठछे आर कि। तो आमी एका एका उठे तारपर ब्राश करे जल खेलाम बसे बसे, आर एखान थेकेई बसे बसे ब्लगटा स्टार्ट करछि। तो साथे थाको सबाई, देखते थाको पुरो दिन की करी ना करी, तोमादेरके साथे निये दिनटा शुरू करलाम। तो साथे थाको, देखते थाको ब्लगटा। ওরা যখন ঘুমাচ্ছে আমি প্রথমে এই কাজটা সেরে নেই। এগুলো ফুল, এই অনেক ধুলো পড়ে যায়, কদিন আগেই ধুয়েছিলাম, তারপর আবার দেখলাম যে না ধুলো ধুলো হয়ে গেছে। তো ভাবলাম ওরা যখন ঘুমাচ্ছে, আর ঘরে ফ্যানটা অফ করলে ওদের আবার গরম লাগবে, তো আমি ভাবলাম বাইরে এই কাজটা আমি সেরে নেই, ওরা উঠে যাবে ততক্ষণে এগুলো ধুয়ে নেই, তারপর ঘরে গিয়ে ওদেরকে ওরা উঠলে টিফিন বানিয়ে দেব। তো এগুলো প্রথমে ধুয়ে নেই। তো ছেলে মেয়ে দুজন ঘুম থেকে উঠলো, ওদেরকে টিফিন বানিয়ে দিলাম, আর রুটি বানিয়েছি, রুটির সাথে আলু ভাজি করেছি, আর ওদের সাথে আমিও খেলাম। তো খেয়ে দে এখন মানে এত আলসি আলসি লাগছে, মানে পুরো সুস্থি সুস্থি ভাব। তো মনে হচ্ছে যেন এক জায়গায় বসে থাকি, বসে থাকলে তো আর হবে না, কাজ করতে হবে, বাসন আছে এগুলো ধুয়ে তারপর আবার রান্না করবো। রান্নাটা সেরে আজ একেবারে স্নান টান করবো, মানে এত গরম, বাইরে প্রচুর রৌদ্র দিয়েছে, আর ঘরে তো পুরো ফ্যানের হাওয়া পর্যন্ত পুরো গরম। তো স্নান করে যদি এসে আবার রান্না করি, তারপর আবার পুরো ঘেমে যাব। তো স্নান করা না করা আমার এক হয়ে যাবে, তো আজ রুটিনটা একটু আলাদা। আজ রান্না সেরে সব কাজ সেরে তারপর স্নানটা সারবো। এত গরম, কালও প্রচুর গরম দিয়েছে আমাদের এদিকে, মানে কি বলবো, এত গরম, বাপরে বাপ, আমি তো পুরো ঘেমে যাচ্ছি, ফ্যানের হাওয়া পর্যন্ত গরম হয়ে যাচ্ছে, আর বৃষ্টি দিলেও প্রবলেম, আর রৌদ্র দিলেও প্রবলেম, তো কি করবে বলো। তো চলো সাথে থাকো। सो गाइज, जैसे कि आपको मेरे मम्मा ने बताया था कि मेरा समर वेकेशन चल रहा है, इसलिए मेरे को समर वेकेशन में बहुत सारा होमवर्क मिला है। तो मैं सुबह से 3 घंटे से ऑलमोस्ट, हाँ 3 घंटे से मैं कर रही थी अपना होमवर्क। सो इसलिए अभी मैं टायर्ड हो गई हूँ, इसलिए अभी मैं नहीं करूँगी। मैं आपको ज़रूर दिखाऊँगी कि मेरा कौन सा सब्जेक्ट का हो गया है अभी तक होमवर्क, और मैं जब समेटूंगी आपको ज़रूर दिखाऊंगी मैं क्या क्या कर रही हूँ। फर्स्ट में ये मेरा मैथ्स प्रोजेक्ट है, सो इसको हम लोग साइड में रख देते हैं। मेरा साइंस का प्रोजेक्ट भी डन है, और गाइस ये एक एम्प्टी फाइल है क्योंकि ये मेरा दूसरा सब्जेक्ट का होमवर्क में काम आएगा, इसलिए मैं इसको इधर रख रही हूँ। सो गाइस, अभी मैं अपने पेंसिल बॉक्स के अंदर सारे पेंस वेंस रखूँगी, तो चलिए रखते हैं। तो पहले मैं इधर में मेरे पेंस रख रही हूँ, पेंसिल, इलेजर, शार्पनर, सॉरी इरेजर, मैंने इलेजर बोल दिया। सो मेरा पेंसिल बॉक्स हो गया है, अभी ज्योमेट्री बॉक्स को करते हैं। ये है मेरा ज्योमेट्री बॉक्स, और अभी इसके अंदर हम लोग जो भी चीज़ मेरे बाहर है वो रख देते हैं ज्योमेट्री बॉक्स के। प्रोटेक्टर, स्केल, पेंसिल, कंपास, एंड हमारा इधर में हो चुका है ज्योमेट्री बॉक्स। अभी हम लोग इन सब को रख लेते हैं। तो चलिए अभी इन सब को रख देते हैं, रुके मैं घुसा देती हूँ इसको, हो गया। मैंने स्केल और मेरे पेंसिल कलर को मैंने रखा नहीं था क्योंकि मेरे को प्रॉब्लम हो रहा था, तो अभी मैं इसको रख दे रही हूँ। चार्ट पेपर, सो मेरा जो भी प्रोजेक्ट का तो तुम्हारा तो देख लिए, हमारे मेरे समर वेकेशन होमवर्क नहीं है, और लाइफ टा अनेक बिजी हो गए।
তো যাই হোক, ওর সাথে এখন আর আমার খাটতে হয় না, ওর নিজের হোমওয়ার্কগুলো সব নিজের দায়িত্বে করে নেয়, এটা তো ভালো কথা। আর ওর সাথে না আমার বেশি চিল্লাতেও হয় না, ওর পড়াশোনার দিকে ওর মানে অনেক লক্ষ্য থাকে, তো আমাকে বলতেও হয় না যে তুমি এটা করো ওটা করো হোমওয়ার্ক করো, ও নিজের দায়িত্বটা মানে নিজেই বুঝে নিয়েছে। তো যাই হোক, এটা তো ভালো কথা। তো মাছগুলো তো হলুদ লবণ মাখিয়ে নিলাম, আর এখানে পটল আলু কেটে নিয়েছি, তো এটা প্রথমে ভেজে নেব। তো পটল আর আলু প্রথমে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি, তারপর এটা দিয়ে করব মাছ দিয়ে ঝোল। তো এইভাবে ভেজে রান্না করলে না খেতে ভালো লাগে, তাই এগুলো প্রথমে ভেজে নিলাম। আর এদিকে ভেন্ডি আর আলুটাও কেটে নিলাম, তো ভেন্ডি দিয়ে একটা তরকারি করে নেব, আমার ভালো লাগে ভেন্ডিটা খেতে। क्या कर रही हो मम्मी? मैं हाँ काम की कर रही हूँ। क्यों कर रहे हो? नहा के आई हूँ बेटा। मैं भी कैसे कैसे क्वेश्चंस पूछ रही हूँ। हाँ तो अभी आप क्या करोगे? अभी आप लोगों को खाना देना है, मुझे भी खाना है, फिर उसके बाद बर्तन वर्तन धो के ब्रेस्ट करूंगी, उसके बाद छत में जाएंगे। हाँ छत में, क्योंकि बहुत दिन हो गए छत पर नहीं गया हम लोग। हाँ शाम को जाएंगे। तुम हाँ। वीडियो बना चो। मम्मी को पता ही नहीं मैं वीडियो बना रही हूँ। हाँ। मम्मी ने देखा ही नहीं कैमरा का तरफ। तो ये मात्र स्नान करे हमी घरे आसलम, और রান্না বান্না কমপ্লিট করলাম, তোমাদের তো দেখালাম সব। তো রান্না কমপ্লিট করে স্নান করে এইমাত্র ঘরে এসেছি, তো এখন দুপুরের খাওয়া দাওয়াটা সারবো। আর আজ অনেকদিন পর শাড়ি পরেছি, আজ একটু শাড়ি পরতে মন করছিল, তো আজ অনেকদিন পর শাড়ি। মম্মি কো বাদ মে দিখাউঙ্গি আচ্ছে সে, আবি নেই দিখাউঙ্গি না, আবি মেনে আপকো থোড়া সা দিখা দিয়া, লেকিন বাদ মে আচ্ছে সে দিখাউঙ্গি আপকো। মম্মি নে বহুত দিন বাদ শাড়ি পেনে, কিউকি মম্মি ঘর মে নেই পেনতি শাড়ি, কিউকি মম্মি কো ইতনা আচ্ছা নেই লাগতা শাড়ি পেননা, কমফর্টেবল নেই লাগতা হ্যায়। হ্যাঁ আর বেসে ভি আবি সামার্স কা টাইম চল রাহা হ্যায়, ইসলিয়ে বহুত গরম লাগতা। হ্যাঁ তো চলো তোমরা সাথে থাকো, আর আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, এখন খাওয়া দাওয়া সেরে তারপর আবার তোমাদের সামনে আসবো। তো দুপুরে খাওয়া দাওয়া সারলাম, আর বাসনটাও ধুয়ে এসেছি, বাইরে প্রচন্ড রৌদ্র, এত গরম লাগছে ঘর থেকে বের হতে ইচ্ছা করছিল না। তো বাসন ধুয়ে আর এখন বিছানায় উঠে পড়েছি, অল্প সময় রেস্ট করব, আর পাঙ্খাটা অফ করে আছি, দেখো ভিডিও বানানোর জন্য তোমাদের সাথে কথা বলার জন্য আমি গরমটা সহ্য করে নিচ্ছি। তো রেস্ট করো, আমার ফ্যান অফ হে, ফ্যান তো অফ করনা পড়তা হ্যায় না ভিডিও বানানে কে টাইম মে। হ্যাঁ তো ইসলিয়ে বহুত গরম লাগতা হ্যায় আমলোগো। তো এখন রেস্ট করব, আর রেস্ট করে সব থেকে একটা বড় কাজ করে নিয়েছি কালকে, মানে দুটো ব্ল্যাঙ্কেট আছে ধোয়ার জন্য, তো গরম পড়ার সাথে সাথেই ধোয়ার কাজ ছিল, কিন্তু সেটা তো হয়নি। প্রথম প্রথম ভাবছিলাম যে ধোবো, তারপর আবার আমার সময় হয়ে উঠছিল না, তো যখন সময় হলো তখন বৃষ্টি, তো বৃষ্টি কমলো, তারপর আবার শরীরটা সুস্থ না, তো মানে ইচ্ছে হয় ধুয়ে নেব, তারপর আবার যেমন মনটা পিছিয়ে যায়, শক্তি পাচ্ছি না, এনার্জি নেই শরীরে, তো এমন হচ্ছিল। তো কি করে ধুয়ে নেব কি করে ধুয়ে নেব ভাবছিলাম, আর তারপর আবার ভাবতে ভাবতে কাল ধুয়ে নিয়েছি। তো কাল ধুয়ে মানে এত বড় একটা শান্তি মিললো আমার, এখন আরো একটা আছে, তো এটা শুকিয়ে নেই প্রথমে, তারপর এটা রেখে তারপর হোক মানে অন্য ব্ল্যাঙ্কেটটা ধুয়ে নেব। তো তুমি যদি কোনো একটা কাজ ভাবো যে এই কাজটা আমি করব, আর যখন তুমি করতে পারো না তখন দেখবে না মন থেকে কেমন যেন একটা রাগ রাগ হয়, একটা মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, আমার সাথে এরকমই হয়। আমি যদি ভাবি কোনো একটা কাজ আমি করব, আর এটা যদি আমি কোনো কারণে করতে পারি না, তো মানে আমার ভিতর থেকে একটা অশান্তি হয়, কেন জানি নিজের উপরেই, কারো উপর না নিজের উপরে রাগ হয়। তো যাই হোক কাল আমি কাজটা করে নিয়েছি, এটা আমার কাছে অনেক বড় কাজ, তো এখন ধুয়ে শুকিয়ে রেখে দেব, আবার যখন ঠান্ডা আসবে তখন ব্ল্যাঙ্কেটটা বের করে নিব, তো ভালো লাগে এরকম। তো আজ ঘুম থেকে উঠে ওটা সামনের ছাদে দিয়ে এসেছি, তো এখানে দিনভর রৌদ্র লাগে, আর সন্ধ্যার আগে উঠিয়ে নিয়ে আসবো, দু তিন দিন ভালোভাবে শুকিয়ে তারপর এটা রাখবো, রাখার পর অন্যটা ধুয়ে নেবো।
তো যাব সন্ধ্যার আগে গিয়ে উঠিয়ে আনবো আর এখন অল্প সময় রেস্ট করব রেস্ট করে উঠে তারপর কাপড় চোপড় গুলো উঠিয়ে যাব এটা নিয়ে আসব ব্ল্যাঙ্কেটটা আর আমার মেয়ে বলছে বিকেল বেলা ছাদে যাব উপরের ছাদে हम लोग का दो छत है एक तो नीचे वाला जिसमें मम्मी ने ब्लैंकेट अभी दिया हुआ है और एकदम टॉप में जो हम लोग का बिल्डिंग का एकदम टॉप में उधर में हमारा फुल मतलब क्या बोलो सीन दिखाई देता है। हाँ एकदम कितना अच्छा दिखाई देता है। हाँ तो जाबो हम बिकल बेला छादे और तुम्हारे के नहीं जाबो साथे तो এখন অল্প সময় রেস্ট করি তারপর তোমাদেরকে নিয়ে সূর্যা চলে যাব ছাদে তো দেখো বিকেল বেলা চলে এসেছি আমরা মামে দুজন ছাদের উপরে আর তোমাদেরকেও সাথে নিয়ে আসলাম তোমরাও এই দৃশ্যটা উপভোগ করো তো দেখো চারিপাশটা দেখতে কত ভালো লাগছে দেখছো চতুর্দিকটা দেখতে মানে খুবই ভালো লাগে উপর থেকে তো আমরা আগে প্রতিদিনই আসতাম বিকেল বেলা ছাদের উপরে আর এখন অনেক দিন হলো ছাদের উপরে আসি না বিকেল বেলা ছাদে আসলে না ভালো টাইম পাস হয় এখান থেকে সব কিছু দেখতে পাওয়া যায় তো আজ আমার মেয়ে বলছে মা চলো ছাদে যাই আমি বললাম ঠিক আছে চলো তাই তোমাদেরকেও সাথে নিয়ে আসলাম তোমরাও দেখো আর উপর থেকে দেখো আমরা নিচে চলে এসেছি আর এখন ব্ল্যাঙ্কেটটা উঠিয়ে নিচ্ছি কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে আর বেশি সময় নেই তো ব্ল্যাঙ্কেটটা উঠিয়ে তারপর আবার ঘরের সামনে কিছু কাপড় চোপড় আছে ওগুলো উঠিয়ে নেব ছাদ থেকে এসে কাপড় চোপড়গুলো উঠিয়ে নিলাম আর এখন দেখো সন্ধ্যা হতে চলেছে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম আর এখন সন্ধ্যা হতে চলেছে তো ব্লগটা আর বেশি বড় করবো না ব্লগটা এখনই এন্ড করবো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে করে আমার যখনই ভিডিও আপলোড করবো তোমরা সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবে আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নিও প্লিজ তো আর বেশি দেরি করছি না ফিরে আসছি কাল আবার একটি নতুন ব্লগের সাথে ততক্ষণ সবাই ভালো থেকো সুস্থ থেকো বাই।